Good morning, Assalamu alaikum. Welcome to my channel Twins Mom's Kitchen and Vlog. আপনারা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আছি ভালো। আমার বাচ্চারাও আল্লাহর রহমতে ভালো আছে। আমার হাজবেন্ডও ভালো আছে আলহামদুলিল্লাহ। আপনারা সবাই কেমন আছেন জানাবেন। আমি আজকে ইতালির শীতের পরিস্থিতিটা দেখাচ্ছি। বাইরে আমার গাছ, এই গাছগুলো দেখেন প্রচণ্ড শীতে মরে যাচ্ছে, অথচ এই আগাছাগুলো কি অবস্থা দেখেন। আগাছাগুলো ঠিকই বেঁচে আছে, মানে যেগুলোর দরকার ওগুলি বাঁচে না, আগাছাগুলো বেঁচে আছে। আর কি প্রচণ্ড বাতাস, -1 চলতেছে, প্রচণ্ড শীত এই শীতে। তারপর দেখেন আগাছাগুলি ঠিকই বেঁচে আছে, বা অন্যান্য কিছু কিছু গাছ দেখি পার্কে যে ওগুলো বেঁচে আছে, বাট আমাদের যে টবে লাগানো গাছগুলো ওগুলি সব মরে গেছে। এখানে আমার গাছ মরে গেছে, পেঁপে গাছ মরে গেছে, এটা আমার। তারপর কি বাতাস দেখেন, এই যে আমার লেবু গাছটা দুলছে। এছাড়া আমি অনেক গাছ ফেলে দিয়েছি। একটু পরে মনে হয় বৃষ্টি হবে, এই তো বৃষ্টি শুরু হয়ে গেছে। পাস্তা দিচ্ছি বসে। এদেশে শীতের সময় বৃষ্টি হয়, আর গরমের সময় তেমন একটা বৃষ্টি থাকে না। এবং গরমের সময় অনেক প্রচণ্ড গরম থাকে, 9:30টার সময়, রাত 9:30টায় সূর্য ডুবে, এরকম পরিস্থিতি হয়। আর শীতের সময় বৃষ্টি হয়, এবং এই বৃষ্টির যে রিমঝিম শব্দ, এটা আমার খুব পছন্দ, খুবই পছন্দ। আমার বৃষ্টি আসলে আমি খুব পছন্দ করি। বৃষ্টির দিনে আমার মনটায় আনন্দে নেচে ওঠে, আমার অনেক ভালো লাগে বৃষ্টি। আর এই বৃষ্টির দিনে আমি একটু খিচুড়ি রান্না করব। দেখি, যেহেতু বৃষ্টি হচ্ছে, আমি একটু খিচুড়ি গোস্ত রান্না করি খাওয়ার জন্য। পাশাপাশি আমার বাচ্চার জন্য আমি একটু পাস্তা দিব, পাস্তা খেতে যাচ্ছে এখন। চলুন রান্না করতে যাই। আমি যে স্টাইলে ভুনা খিচুড়িটা রান্না করি, আমি অনেকভাবেই রান্না করি। তো আজকে আমার কাছে যা যা আছে তা দিয়ে শুরু করছি এক ধরনের খিচুড়ি রান্না করা। পাশেই আমি ওইটা ইটালিয়ান প্রেসার কুকার আমার, ওইটাতে আমি খিচুড়ি বসিয়ে দিয়ে ওইটাতে আমি গরুর গোস্তটা বসিয়ে দিয়েছি প্রেসার কুকারে। আর এখন খিচুড়ি রান্না করার জন্য আমি আমার নিজ হাতে করা ঘি, সেটা হাঁড়িতে দিয়ে দিলাম। এই ঘিটা আমি বাসায় তৈরি করেছি এবং ফ্রিজে রেখে দিয়েছি যেন নষ্ট হয়ে না যায়। আর যে শীত বাইরেও ভালো থাকে, তারপর যেহেতু কন্টিনিউ হিটার চলে, তাই আমি ফ্রিজে রেখেছি ঘিটা। আর এখন আমি এটার মধ্যে 3টা এলাচ ফেটে হাত দিয়ে ছিঁড়ে নিয়ে দিয়ে দিয়েছি। তারপর দারুচিনি দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। আর এই চালটা আমি 1 পট চাল নিয়েছি, আর হচ্ছে আমি মুগ ডাল, ভাজা মুগ ডালটা হালকা করে ভেজে নিয়েছি, এবং মসুরের ডাল আধা পট। এটা দিয়ে আগে চালটাকে আমি খুব ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি, ঝরিয়ে একদম শুকনো করে নিয়েছি। আমি খিচুড়ি পোলাও রান্না করার সময় পানিটা একদম ঝরিয়ে কিছুক্ষণ রেখে দিই, যেন চালটা ঝরঝরে হয়ে যায়। চাল ঝরঝরে থাকলে খিচুড়িও ঝরঝরা হয়। আপনার চালটা ধোয়ার পর যখন চাল ঝরঝরা হবে, খিচুড়িও ঝরঝরা হবে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, 2টা লং দিলাম, ভালো একটা স্মেল আসবে। আর যেহেতু বার ইউজ করা হয়েছে, ঘি ইউজ করা হয়েছে, সেজন্য এমনিতেই অনেক সুগন্ধ আসে। আর কালি জিরা পোলার চাল থেকে তো অবশ্যই একটা সুন্দর স্মেল আসে, আমার খুব পছন্দের। যতক্ষণ পর্যন্ত পেঁয়াজটা লাইট ব্রাউন না হয়ে আসবে, আমি ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকবো। এখন আমি কিছুটা পাঁচফোড়ন দিয়ে দিব। আমি এই খিচুড়িতে পাঁচফোড়ন ইউজ করব। এই তেলের মধ্যে আমি সামান্য পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিই।
গরুর গোশত আমি ওখানে 1 কেজি পরিমাণ বসিয়েছি। ওই প্রেসার কুকারে আমি রান্না করি বেশিরভাগ সময় গরুর গোশতটা, তাহলে একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আমার সময়টা কম লাগে। কারণ আমি আমার যমজ 2 বাচ্চা নিয়ে আমি খুব একটা সময় পাই না সব সময়। আমি রান্নাটা খুব তাড়াতাড়ি করার ট্রাই করি। বৃষ্টির দিনে আসলে খিচুড়ি খেতে অনেক ভালো লাগে না? 5 ফোড়ন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে, আবারও নেড়ে নিচ্ছি ভালো করে। এরপর যে আমি চুলার আঁচটা হাই হিটে রেখেছি, কারণ আমি তাড়াতাড়ি রান্না করতেছি। মিডিয়ামে রাখলেই ভালো, আমি হাই হিটে রান্না করছি। এখন আদা রসুনের পেস্টটা আমি সামান্য পরিমাণ পানির সাথে রেখে দিচ্ছি, যাতে ছিটে না আসে আর আদা রসুনটাও পুড়ে না যায়। আদা রসুনের পেস্ট দেওয়ার পরে আবারও কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। এরপর যে হলুদ দিয়ে দিলাম, যে যতটুকু হলুদ খাবেন ততটুকু পরিমাণে দিবেন। আমি খিচুড়িতে একটু কালারটাই বেশি পছন্দ করি। এখন চাল আর ডাল যে মিশিয়ে ধুয়ে রেখেছিলাম সেই চালটা দিয়ে দিলাম। চালটা ভালো করে ভেজে নিব, এই মশলার সাথে ভালো করে মিশিয়ে ভেজে নিব চালটা। আমি 4-5টার মতো, যে যতটুকু ঝাল খাবেন আর কি, 4-5টার মতো কাঁচামরিচ আমি কেটে রেখেছি, সেই কাঁচামরিচ গুলো দিয়ে দিব, মাঝখান থেকে শুধু কেটে রেখেছি। চালটা একটু ভাজা হয়ে আসুক। কাঁচামরিচটা আগে দিলে হয় কি একটা চ্যাংড়া ঝাল লাগে, সেই ঝালটা ভালো লাগে না, তাই কাঁচামরিচটা আমি এখন দিচ্ছি। পেঁয়াজের মধ্যে দিলে যে ঝালটা অতিরিক্ত আসে ওইটাতে গ্যাস হয় প্রচুর, তাই কাঁচামরিচটা একটু পরে দিলেই ভালো। পাশে আমি খিচুড়ির জন্য পানি গরম বসিয়ে দিয়েছি। আমি যতটুকু পরিমাণে চাল দেই তার দ্বিগুণ পানি ইউজ করি। ধরেন এখানে আমি 1.5 পট চালের জন্য 3 পট পানি ইউজ করছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন পানিটা দিয়ে দিলাম। 1.5 পট চালের জন্য 3 পট পানি আমি মেপে তারপর দিয়ে দিচ্ছি। পানিটা আমি আগে বসাতে আসলে ভুলে গিয়েছিলাম, সেজন্য আমার পানিটা বলক আসেনি। সেজন্য আমি চুলার আঁচটা বাড়িয়ে রাখবো। এখন বাড়ানো অবস্থায় যখন বলক আসবে তখন আমি চুলার আঁচটা কমিয়ে দিব। আমার মনে হচ্ছে আরেকটু হলুদ লাগবে, তাই আরেকটু হলুদ দিয়ে দিলাম। এরপর যে আমি ঢেকে দিচ্ছি, এবং যেহেতু পানিটা আমার বলক আসেনি ফার্স্ট টাইম, তাই আমি আর চুলার আঁচটা বাড়ানো অবস্থায় রাখলাম। ওইদিকে আমার গোস্তটাও রান্না হয়ে গেছে, এই তো বলক চলে এসেছে। একটু নেড়ে চেড়ে চুলার আঁচটা কমিয়ে ঢেকে দিব। প্রেসার কুকারের ঢাকনাটা খুলে দেখি গোস্তটা কি অবস্থা। হ্যাঁ, হয়ে গেছে গোস্ত। আসলে আমরা যারা মুসলমান অনেকে আমরা গোস্তকে মাংস বলি। মাংস বললে গুনাহ হবে, বলতে হবে গোস্ত। এই যে এখন ধনেপাতা দিয়ে দিচ্ছি। ধনেপাতা কুচি দিলে ধনেপাতার স্মেলটা ভালো লাগে। আমার হাজবেন্ড খুব পছন্দ করে ধনেপাতা, আমি বেশি একটা লাইক করি না, কিন্তু ওর পছন্দ করে সেজন্যই দেয়া। তারপর ঢেকে দিব। চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে কমানো আছে।
এখন আমি ছোট চুলায় দিয়ে দিচ্ছি, একদমই ছোট চুলায়। যখন দেখা যাবে যে পানিটা শুকিয়ে আসছে কিন্তু ভালো করে সিদ্ধ হয়নি, তখন একদম নিবু নিবু আঁচে দিয়ে দিবেন, যেই চুলাটা সবচেয়ে কম জ্বলে। যেমন আমার এখন একদম ছোট চুলাটাই দিয়ে দিলাম, কারণ হচ্ছে আমার পানিটা অনেকটা শুকিয়ে আসছে কিন্তু ভালো করে সিদ্ধ হয়নি। এখন এভাবে কতক্ষণ রাখলে সিদ্ধ হয়ে যাবে, চালটা চাল থাকবে না। আর ইটালিয়ান প্রেসার কুকার এই যে এইভাবে লক লাগে, আর এটা দিয়ে আস্তে করে শীষ বের হয়। কিন্তু বাংলাদেশি প্রেসার কুকার তো অনেক জোরে শব্দ করে ভয় লাগিয়ে দেয়। ইটালিয়ান প্রেসার কুকার এরকম না, এটা হচ্ছে টাইমিংয়ের উপরে রান্না করতে হয় ইটালিয়ান প্রেসার কুকার দিয়ে। এটা কোনো শীষের সিস্টেম না। আর এই তো আমার খিচুড়িটা আমি আবারও নেড়ে দিচ্ছি, একটু ফুটে গেছে, সিদ্ধ হয়ে গেছে খিচুড়ি। এবার আরেকটু তারপর রাখছি আমি। এই তো হয়ে গেল খিচুড়ি। গরু গোস্ত আমি খিচুড়ির সাথে একটু ঝোল ঝোল খেতে ভালো লাগে, তাই আমি গোস্তটা একটু ঝোল ঝোল রেখেছি। আর এখন আমি একটু আলু ভর্তা বানাবো। আলুটা আগে থেকে আমি সিদ্ধ করে নিয়েছিলাম পোড়া পোড়া করে। বিদেশের আলু কি হয়, বিদেশের আলুগুলি বাংলাদেশের আলুর মতো না, শক্ত না, নরম, দেওয়ার সাথে সাথে সিদ্ধ হয়ে যায়, পানি পানি ভাব থাকে, ভালো লাগে না। তাই ওইটাকে আমি চুলা কমানো অবস্থায় ভালো করে পুড়িয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপর আমি এখানে পেঁয়াজটা ব্রাউন করে ভাজতেছি ভর্তার জন্য। তারপর দিলাম শুকনো মরিচ, কাঁচামরিচ কুচি এবং একটু কালি জিরাও দিলাম। আর এই আলুটাকে আমি ভালো করে ভর্তা বানিয়ে নিচ্ছি, হাত দিয়ে ভালো করে মেল্ট করে নিচ্ছি। তারপর আমি দিয়ে দিলাম চুলাতে। এই আলু ভর্তাটা একটু অন্যরকম করেই বানাচ্ছি, যেহেতু ভাইরাসের সময় কালি জিরা দিলাম, তাহলে খেতে ভালো লাগবে। আর কালি জিরা তো আসলে শরীরের জন্য অনেক উপকার, 99টা রোগের ঔষধ কালি জিরা। আমাদের নবীজি খুব পছন্দের, আমারও খুব পছন্দের, আমি কালি জিরা এমনিও খাই। এবং সরিষার তেল দিয়ে কিন্তু আমি ভর্তাটা বানাচ্ছি। আমি প্যানে আগেই সরিষার তেল দিয়ে নিয়েছিলাম। এই তো আমার ভর্তাটাও হয়ে গেল। লবণও দিয়েছি কিন্তু আমি ভর্তাতে। আর পাশে এখন আমি ঘি দিয়ে, আমার নিজ হাতে বানানো ঘি দিয়ে আমি একটু বাঁধাকপি ভাজি করে নিচ্ছি। আমি কিন্তু এখানে কিছু ইউজ করি নাই, জাস্ট আমি কোনো মশলা ইউজ করি নাই। আমি ঘিয়ের মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ মাঝখান থেকে কেটে নিয়ে তারপর জাস্ট বাঁধাকপিটা আগে থেকে ধুয়ে নিয়েছি। কাটার পরে আমি আর বাঁধাকপি ধুই না, আগে থেকেই আস্তটা অবস্থায় ধুয়ে নিই। এই তো, আল্লাহ হাফেজ।